হ্যালো ভিউয়ার্স, আমি রাহুল এসকেটিভ চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকের টপিক কি। আজকের টপিক এইচভিএসি লিজেন্ড বা এইচভিএসি সিম্বল। এর আগেও আমি এইচভিএসি সিম্বল নিয়ে বেশ কিছুগুলো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করেছি, সেটার ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবং আজকেও কিছু গুরুত্বপূর্ণ এইচভিএসি সিম্বল নিয়ে আলোচনা করব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি অনেক কিছু বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। তো চলুন জেনে নিই। তো ফার্স্টেই দেখুন, এডি মানে অ্যাক্সেস ডোর। অ্যাক্সেস ডোর আমরা কোথায় ব্যবহার করি? যেমন ধরেন সিলিংয়ে একটি ইউনিট ইনস্টল করা হয়েছে, সেখানে পরবর্তীতে কোনো সমস্যা হলে সার্ভিস করার জন্য যে ট্যাপ ডোর বা অ্যাক্সেস ডোর রাখা হয় সেটাকেই বলা হয় অ্যাক্সেস ডোর। সেকেন্ড দেখুন, বিওডি মানে বটম অফ ডাক্ট। ফ্লোর থেকে যে টাইলস থাকে, মেঝে থেকে যে সিলিংয়ে ডাক্ট থাকে, সেই ডাক্টের নিচটা যে হাইট থাকে সেটাকে বলা হয় বটম অফ ডাক্ট। তারপরে দেখুন বিওইউ মানে বটম অফ ইউনিট। সেম নিচে থেকে ইউনিটের নিচে অবধি যে ডিস্টেন্সটা থাকে সেটাকেই বলা হয় বটম অফ ইউনিট। তারপর দেখুন এনডি মানে ডাউন। ড্রয়িং অনেক সময় দেখবেন এনডি দিয়ে নিচের দিকে অ্যারো দেওয়া থাকে, এর মানে সেখান থেকে ডাক্টটা একটু নিচের দিকে যাবে। তারপর দেখুন ইএডি মানে এক্সাস্ট ইয়ার ডাক্ট। এক্সাস্ট ইয়ার ডাক্ট আমরা কিচেনে, টয়লেটে অনেক ক্ষেত্রে ব্যবহার হয়। তারপরে ইএজি মানে এক্সাস্ট ইয়ার গ্রিল। তারপরে ইএএল মানে এক্সাস্ট ইয়ার লোয়ার। তারপরে ইএপি এক্সাস্ট ইয়ার পিনিয়াম। তারপরে ইসিডি মানে এক্সাস্ট ক্লিন ডিফিউজার। তারপরে ইএলএসডি মানে এক্সাস্ট ক্লিন স্লটেড ডিফিউজার। তারপর দেখুন ইএক্সএফ মানে এক্সাস্ট ফ্যান। তারপর দেখুন ইএডি মানে ফ্রেশ এয়ার ডাক্ট। ফ্রেশ এয়ার ডাক্ট আমরা ফ্রেশ হাওয়া কিচেনে, টয়লেটে অনেক ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। তারপর এফএএল ফেশিয়ার ইয়ার লোয়ার। তারপর দেখুন এফসি ফ্লেক্সিবল ডাক্ট কানেক্টর। ফ্লেক্সিবল ডাক্ট কিন্তু আমরা অনেক ক্ষেত্রে ব্যবহার করি, যেখানে ক্রিটিক্যাল পজিশন ডাক্ট যায় না, সেখানে আমরা ফ্লেক্সিবল ডাক্ট ব্যবহার করি। তারপর দেখুন ফ্লেক্সিবল ডাক্ট দুই ধরনের হয়, একটা হচ্ছে নন ইনসুলেটেড ফ্লেক্সিবল ডাক্ট, একটা হচ্ছে ইনসুলেটেড ফ্লেক্সিবল ডাক্ট। তারপরে আরএডি রিটার্ন ইয়ার ডাক্ট। তারপর আরএজি রিটার্ন ইয়ার গ্রিল। তারপরে আরসিডি রিটার্ন ক্লিন ডিফিউজার। আরএলএসডি রিটার্ন ক্লিন স্লটেড ডিফিউজার। এসএডি সাপ্লাই ইয়ার ডাক্ট। এসএজি সাপ্লাই ইয়ার গ্রিল। তো আজকের ভিডিও এ পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।